নৌকা যদি আপনি স্বপ্ন দেখেন, হ্যাঁ, একটি নৌকা তৈরি হয়ে গেছে, তাহলে আপনার মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ করবেন। নৌকায় পার হতে দেখলে আপনার মনের আশা পূর্ণ হবে, বিপদ মুক্ত হবেন। নৌকা হতে নামতে দেখলে বিপদ দূর হবে, বা ঋণে জর্জরিত থাকলে আপনার ঋণ আপনি মুক্ত করতে পারবেন আলহামদুলিল্লাহ। নৌকা ভাঙ্গা দেখলে এটা কিন্তু বিপদের লক্ষণ। নৌকা তৈরি করতে দেখলে বিবাদ বিসম্বাদ ঘটবে। নৌকা যদি ডুবতে দেখে তাহলে কিন্তু কঠিন বিপদ। নৌকায় অভ্যর্থনা করতে দেখলে সকল প্রকার বিপদ আপদ হতে আপনি মুক্তি লাভ করবেন। আর জাহাজ যদি স্বপ্ন দেখেন তো হজ নসিব হবে।